টানা বর্ষণে চট্টগ্রামের বাঁশখালী ও সাতকানিয়ার বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। চরম ভোগান্তিতে লাখো মানুষ। বাঁশখালীর চাম্বল, ছনুয়া, গন্ডামারা সহ বেশ কয়েকটি ইউনিয়ন বেশি ক্ষতিগ্রস্ত। ভেঙে গেছে ঘর, ডুবেছে ফসলের জমি, ভেসে গেছে চাষের মাছ। গত রাতে বৃষ্টি কিছুটা কমে আসলেও সকাল থেকে আবারও ভারী বর্ষণ দুশ্চিন্তা বাড়িয়েছে দুর্গত এলাকার মানুষের। বৃষ্টি ও ঢলের সাথে যোগ হয়েছে জোয়ারের পানি। অনেকেই ঘরবাড়ি ছেড়ে ছুটছেন নিরাপদ আশ্রয়ে। দুর্গত এলাকায় দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির সংকট। পরিস্থিতি মোকাবেলায় স্থানীয় প্রশাসনের সাথে তৎপর রয়েছে সেনাবাহিনীও। আমাদের কাছে কেউ আসেও না, দেখে না যে গর্তে পড়ছে, এখানে অনেক গড় পড়ছে, আমার মতো আরো অনেকজন গড় পড়ছে। কষ্ট বৃষ্টি করিয়ে চলতেছি, পানি উঠছে, আমার ওদিকে অনেক কিছু চলে গেছে, ওদিকে ওই দরজার থেকে আমরা দত্ত পারি না। আমরা ডেলি কাজ করে খাই, যে বৃষ্টির পানির কারণে ঘর থেকে বেরো হতে পারছি না, বউ বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি। এদিকে ভোর থেকে ভারী বৃষ্টিতে চট্টগ্রাম নগরের নিচু এলাকা আবারও জলাবদ্ধ হয়ে পড়েছে। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে বাসিন্দাদের। নগরের পাঁচলাইশ, কাতালগঞ্জ, আগ্রাবাদ, মুরাদপুর সহ বিভিন্ন এলাকা পানিতে তলিয়েছে। সড়ক পানিতে ডুবে থাকায় ব্যাহত হচ্ছে যান চলাচল। কোথাও কোথাও পানি ঢুকেছে বাসাবাড়ি, দোকানপাটেও। দীর্ঘদিনেও জলাবদ্ধতা সমস্যার সমাধান না হওয়ায় ক্ষোভ জানিয়েছেন ভুক্তভোগীরা।